guys, this is Momita. Welcome back to my channel Uron Chondi, and in this video I am going to tell you guys what is the price and how to use all details about Iconic Professional Crimper. আর তার সাথে তোমাদেরকে আমি ডেমো দেবো। সো গাইজ ভিডিও শেষ অবধি থেকো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ গো অ্যান্ড ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল, কারণ আই এম আ ট্রাভেল ব্লগার। শুধুমাত্র বিউটিফুল প্লেসই আমি এক্সপ্লোর করতে ভালোবাসি না, পাশাপাশি নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেও ভালোবাসি। সো আমার চ্যানেলে তোমরা ট্রাভেল ব্লগের পাশাপাশি পেয়ে যাবে অনেক বিউটি টিপস অ্যান্ড ফ্যাশন টিপস। সো গাইজ স্টে টিউন অন মাই চ্যানেল। ওকে গাইজ, সো লেটস স্টার্ট দ্য ভিডিও। আর প্রথমেই আমি তোমাদেরকে বলবো আমি ক্রিম্পারটা কোথা থেকে কিনেছি। ক্রিম্পারটা আমি নিয়েছি অ্যামাজনের সাইট থেকে, আর ক্রিম্পারটার অরিজিনাল প্রাইস হচ্ছে 5500 রুপিস, আর আমি এটা পেয়েছি অলমোস্ট 4440 রুপিসে। সেটাও আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো। এর সাথে তোমরা পেয়ে যাবে 1 ইয়ারের ওয়ারেন্টি। ইটস কুল, রাইট? চলো তাহলে আমরা ক্রিম্পারটা আনবক্সিং করি। দেখতে পাচ্ছ সুন্দর একটা ডিসেন্ট বক্সে ক্রিম্পারটা এসছে। দেখি ভিতরটা কতটা সুন্দর। ওয়াও, ইটস রিয়েলি কুল। আচ্ছা, বাইরেটা আগে তোমাদেরকে দেখিয়ে নিই। এটা কোথাও ঘুরতে গিয়ে ক্যারি করাও খুব ইজি। দেখে একটা অরিজিনাল লুক লাগছে এটার। অ্যামাজন অনেক সময় ফেক প্রোডাক্টও দেয়, বাট এটার ক্ষেত্রে সেটা হয়নি। আমি এটার লার্জ সাইজে নিয়েছি। দেখতে পাচ্ছ, আর বক্সের ভিতরে কি আছে সেটাও তোমাদেরকে দেখাবো। ওকে, এই বক্সটা তুললে ভিতরে তোমরা পেয়ে যাবে 1 ইয়ারের ওয়ারেন্টি কার্ড, আর কিভাবে ইউজ করবে সেটাও এখানে দেওয়া আছে। আরও আইকনিকের কী কী প্রোডাক্ট আছে সেগুলো এখানে দেওয়া আছে। এই দেখো, ক্রিম্পারটায় রয়েছে সিরামিক প্লেট, যেটা আমাদের হেয়ারকে প্রোটেক্ট করবে, আর রয়েছে অন অফ বাটন, আর এখান থেকে তোমরা হিট অ্যাডজাস্ট করতে পারবে। দেখতে পাচ্ছ, এবার ক্রিম্পারটা অন করছি। এই দেখো, অন অফ বাটন অন করলাম। দেখতে পাচ্ছ 180 ডিগ্রি এটা টেম্পারেচার দেখাচ্ছে। এটা হচ্ছে তোমার মিনিমাম টেম্পারেচার, তোমরা 180 ডিগ্রি সেট করতে পারবে, আর এটা ম্যাক্সিমাম করতে পারবে তোমরা হচ্ছে 230 ডিগ্রি। তো তোমাদের যদি অনেকটা হার্ড ক্রিম্পিং লাগে তো তোমরা 230 ডিগ্রি টেম্পারেচারে তোমরা ক্রিম করতে পারো। আদারওয়াইজ কম ক্রিম্পিংয়ের জন্য তোমরা 180 ডিগ্রি টেম্পারেচারে ক্রিম করবে। আর এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ 360 ডিগ্রি ট্যাঙ্গেল ফ্রি মুভেবল কর্ড, যার জন্য তোমরা যেভাবে ক্রিম করতে চাও সেভাবে এটাকে মুভ করাতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর সব থেকে এটার গুড পার্ট হচ্ছে এই কর্ডের লেন্থটা। এটা প্রায় তোমার 7 ফিট। তো তোমার যদি ড্রেসিং টেবিল তোমার সুইচবোর্ড থেকে দূরেও হয় তো তাতেও তোমার অসুবিধা হবে না, তোমরা ইজিলি এটা ইউজ করতে পারো। তো খুবই ইউজফুল লাগলো আমার ক্রিম্পারটা। আর ক্রিম্পারটায় নেগেটিভ আয়রন টেকনোলজি থাকার জন্য এটা তোমাদের হেয়ারকে ফ্রিজি করবে না। সো এটা কেনা যেতেই পারে। তো গাইস, লেটস ফাইন্ড আউট এটা কিভাবে আমরা ইউজ করব। ওকে গাইস, এবার আমি হেয়ারটা কম করে নেব। নেক্সট এটা আমি সুইচ অন করছি।
লেস দ্যান আ মিনিট এটার সারফেস গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার এটা আমি হেয়ারটাকে একটু পার্টিশন করে নিই। পার্টিশন করলে এটা তোমরা নিজেরাই বাড়িতে ইউজ করতে পারবে, কোনো হেয়ার স্টাইলারের দরকার হবে না। কারণ আমাদের পক্ষে ক্যাটরিনা কাইফ বা করিনা কাপুরের মতো হেয়ার স্টাইলার নিয়ে ঘোরা সম্ভব না। সো নিজেরাই আমরা এটা বাড়িতে করব। ওকে, আমি ছোট্ট ছোট্ট পার্টে ক্রিম করব, যাতে ক্রিমটা আমার স্টেও করে আর সুন্দর। আর আমি হার্ড ক্রিম চাই, তো এটা আমি ওকে 230 ডিগ্রিতে ম্যাক্সিমাম টেম্পারেচারে আমি এটা সেট করছি। ওকে, এটা আমি তাহলে 230 ডিগ্রি টেম্পারেচারে সেট করলাম। এবার আমি চুলে ইউজ করব। একটু কিছুক্ষণ স্টে করাবে, দেন আবার একটা পার্ট নেবে। দেখতে পাচ্ছ কি সুন্দর ক্রিম পড়ছে। ওয়াও, তো তোমরা যদি হার্ড ক্রিম চাও আমার মতো, তো এইভাবে তোমরা ফুল টেম্পারেচার দিয়ে ড্যাব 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 করে ক্রিম করবে, একটু স্টে করাবে এরকমভাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ক্রিম হয়েছে। আর ক্রিম্পিং করার আগে গাইস তোমরা কিন্তু একটা সিরাম ইউজ করার কথা একদমই ভুলো না। আমি এখানে ইউজ করছি লিভন ড্যামেজ প্রোটেক্ট সিরাম। দেখতে পাচ্ছ, এটা আমি নায়কা থেকে নিয়েছি, এটার লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে তোমাদেরকে দিয়ে নেব। তো আমি যেরকমভাবে পার্টিশন নিচ্ছি, প্রত্যেকটা পার্টে আমি স্প্রে করব, দেন ক্রিম্পার ইউজ করব। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ক্রিম্পিং লুক দিয়েছে। এইভাবে স্প্রে করে করে আমি ক্রিম্পারটা ইউজ করব। আর দেখো, এইভাবে গ্যাপ দিয়ে দিয়েও কিছুটা তুমি ইউজ করতে পারো ক্রিম্পারটা। আর যদি তোমরা খুব সুন্দর একটা ভালো লুক চাও ক্রিম্পিংয়ে, তাহলে যেখানটায় ক্রিম্পিংটা যে পার্টে শেষ হচ্ছে, এখানটা এটা শেষ হলো, এর লাস্ট থেকে আবার ড্যাপ করবে লাইক দিস। ওকে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লুক দিয়েছে। খুব কম টাইমের মধ্যে সুন্দর ক্রিম্পিং হয়ে যাচ্ছে। আর আমরা যারা এরকম ট্রাভেল করি, তো বেশি হাতে টাইম থাকে না যে এত হেয়ার স্টাইলিং করে বেরোবো, তো ইট ইজ ভেরি মাচ ইউজফুল। একদম শর্ট টাইমের মধ্যে ফটাফট ক্রিম্পিং করে জাস্ট বেরিয়ে যাবে। আর পরের দিন যদি জল না লাগাতে চাও, এই ক্রিম্পিংটা থেকে যায় বেশ, জল যতক্ষণ না লাগাবে মোটামুটি 2 দিন এটা থেকে যায়। পরের দিন তোমরা চাইলে জল নাও লাগাতে পারো চুলে, তো সেদিন আর তাহলে হেয়ার স্টাইলিংয়ের দরকার হবে না। অ্যাকচুয়ালি আইকনিকের ক্রিম্পারটা আমি আগেও ইউজ করেছি, আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে আমি ক্রিম্পিং করতাম। তো আইকনিকের ক্রিম্পারটা সত্যিই খুব ইউজফুল। আর ওটা ইউজ করি আমার মনে হলো যে যদি ক্রিম্পার কিনি তো আইকনিকটাই কিনবো। এবার আমি দেখো নেক্সট পার্টিশনটা নিচ্ছি। আর কোনোভাবেই যেন হেডের স্কিন টাচ না করে। দেখতে পাচ্ছ, এটা একটু হালকা ক্রিম্পিং করলাম আমি।
টেম্পারেচারটা আর একটু বাড়িয়ে দেবো। এটা 180 ডিগ্রিতে ক্রিম্পিং করছিলাম আমি, এই দিকটা 230তে ক্রিম্পিং করেছি। এটার ডিফারেন্স বুঝতে পারছো, 180 ডিগ্রিতে ক্রিম্পিং করার। আর আমি একটা এটার বড় সাইজটাই নিলাম, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে আমার লং হেয়ার, সো ছোটো ক্রিম্পার দিয়ে আমার একটু প্রবলেমই হবে, তাই জন্য লার্জ সাইজটা নিলাম। বাট যাদের ছোটো হেয়ার তাদেরকে বলবো যে আইকনিকের একটা মিনি ক্রিম্পার আছে, ওটা তোমরা ইউজ করতে পারো। বা শুধুমাত্র যদি ফুল হেয়ার তোমরা না চাও, শুধু তোমরা ব্যাক একটা বান করতে চাও, সামনের দিকটা ক্রিম্পিং চাও, দেন মিনি ক্রিম্পার ইজ সুইটেবল ফর ইউ, তো তোমরা সেটা ইউজ করতে পারো। বাট আমার তো ফুল হেয়ার ক্রিম্পিং খুব ভালো লাগে, আমি তার জন্য লার্জ সাইজটাই নিয়েছি। আর তোমরাই দেখে বলো যে কতটা এটা কাজ করছে। ওকে, ফটাফট আমি এটা ক্রিম্পিং করে নিই। আর ক্রিম্পিং করলে ন্যাচারালি চুলের তো একটু ক্ষতি হবেই, একটু তো হেয়ার ড্যামেজ হয় যে কোনো স্টাইলিং করলে, বাট সেটাও যাতে না হয় তার জন্য তোমাদেরকে আমি পরের ভিডিওতে সাজেশন দেব যে আফটার এনি হেয়ার স্টাইলিং তোমরা চুলে কি প্রোডাক্ট ইউজ করবে যাতে যে ড্যামেজটা হচ্ছে সেটা থেকে তোমরা মুক্তি পেতে পারো। দেখো লুকটা কত চেঞ্জ হয়ে গেল আমার। আর আমার সামনের পোর্শনে চুল পাতলা, তো আমি এটা আর একটু ভালো করে ক্রিম করে দিই। ডিসেন্ট ভলিউম এনে দেয় দেখো ইনস্ট্যান্ট তোমাদের হেয়ারে। আর এখন অনেকেই তোমরা ব্রাইডাল মেকআপে কোর্স করছো, তো তাদের জন্য সত্যি এটা ভীষণ ইউজফুল। ওকে, এইটুকুই আমি ক্রিম্পিং আজকে রাখবো, তাতেই আমার দেখো মনে হচ্ছে কতটা চুল হয়ে গেল একবারে, রাইট? আই এম সো হ্যাপি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আফটার ক্রিম্পিং আমার কতটা লুক চেঞ্জ হয়ে গেছে। তো এরকম যদি সুন্দর ক্রিম্পিং বাড়িতে বসেই নিজেরা করতে পারি, নিজেকে তো একটু হিরোইন মনে হবে, কিচ্ছু করার নেই। সো গাইজ আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা ইউজফুল হলো নিচের কমেন্টে আমাকে জানিও। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে প্লিজ ডোন্ট হেজিটেট অ্যান্ড আস্ক মি, আমি তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। আর তার পাশাপাশি প্লিজ গাইজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি তোমাদের জন্য আরও অনেক এরকম বিউটি টিপস, রিভিউ অ্যান্ড অনেক ট্রাভেল ব্লগ নিয়ে আসতে চলেছি। সো গাইজ স্টে টিউন অন মাই চ্যানেল। তো আজকের জন্য বাই।